এটা আমাদের বাড়ির পায়রা দেখাচ্ছে, সবুজ, শখ করুন, চোখের শখ করুন, চোখ ধরতে দিচ্ছে না, রোম্যান্টিক চোখে, চাওড়া চাওড়া নম্বর ভিডিওতে থাকুন। আর একটা বাইরে দেখুন, চিড়িয়া ম্যাড্রাস, চোখের শখ করুন, পালক দেখুন, আরেক কিছু দেখা, আরেকটি সবুজ পায়রা চোখের শখ করুন, অ্যান্টিক চোখে এবার একটি গিরিবাজের শখ সবুজ মাদি পায়, চোখের শখ করুন, হেডলাইন ফলো করুন, হেডলাইন একদম শর্ট সাইজের, এক বিঘা পায়রা, পুরো এক বিঘা। একটি বাড়ির সেরা চোখের লাইনে পায়রা, চোখটা শখ করুন, চোখে অজস্র দানা হচ্ছে, খুবই শর্ট সাইজের মাছ, এখন হারিয়েছে দিদার, যেমনই অনেক মজা।